ক্রসিং, এটা আমরা শাহিওয়াল বলবো, এটা আমরা লোকাল বলবো, এটা আমরা অন্য একটা জাতের সাথে ক্রসিং হয়ে একটা ভালো জায়গায় আসছে। এটাও অধিক উৎপাদনশীল পার্থক্য উৎপাদনের সক্ষম এবং একটি গরু দেখার মতো একটি ব্ল্যাক শাহিওয়াল খাম্বার মতো বলবো আমি শঙ্কর জাতে। ক্রসিং, এটা আমরা শাহিওয়াল বলবো, এটা আমরা লোকাল বলবো, এটা আমরা অন্য একটা জাতের সাথে ক্রসিং হয়ে একটা ভালো জায়গায় আসছে। এটাও অধিক উৎপাদনশীল পার্থক্য উৎপাদনের সক্ষম এবং একটি গরু দেখার মতো একটি ব্ল্যাক শাহিওয়াল খাম্বার মতো বলবো আমি। তার দিকটা হাঁটা সবকিছু মিলে সে একটা উন্নত জাতে পরিণত হয়েছে। এই সারটি ভবিষ্যতে অসংখ্য উৎপাদনশীল গাভী জন্ম দিবে এবং সেই গাভী থেকে ভার্টার জেনারেশন অফ ভালো ক্যাটেল পাওয়ার আমরা যুগে প্রবেশ করতে যাচ্ছি। সামারাইকে আমরা ধন্যবাদ জানাই, তালি দিয়ে উৎসাহিত করে তোমার কিছু বলার জন্য। থ্যাংক ইউ ভেরি মাচ।